আসসালামু আলাইকুম। জালাল ইলেকট্রিক ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি পাকিস্তানি পাক পাঞ্জাব সুপার সিলিং ফ্যান, যেটা স্ট্রম মডেল। ফ্যানটি 4টি কালারের হয়ে থাকে। আমরা আনবক্সিং করবো গোল্ডেন কালার নিয়ে। ফ্যানটি আমাদের কাছে সব কয়টি কালার অ্যাভেলেবেল আছে। এটা অফ হোয়াইট কালার, এটা কপার ডট কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এটা ফুল গোল্ডেন, ওটা ফুললি ব্ল্যাক কালার। আজকে আমরা আনবক্সিং করবো গোল্ডেন কালার নিয়ে। ফ্যানটি 5 পাখার একটি ডেকোরেটিভ সিলিং ফ্যান, যেটা পাক পাঞ্জাব সুপার কোম্পানির স্ট্রম গোল্ড মডেল। ফ্যানটি মেড ইন পাকিস্তানি সিলিং ফ্যান, 100% কপার মোটরের যে সিলিং ফ্যান, যেটা ডাবল বল বিয়ারিং এর। মানে দেখতে পারেন একটি পাওয়ারফুল সিলিং ফ্যান, ডাবল বল বিয়ারিং এর একটি সিলিং ফ্যান, যেটা কপার হয়। তো ফ্যানটি আনবক্সিং করে দেখা যায়।